বন্ধুগণ, আপনারা যে সরকার আজ হাতে তুলে দিলেন, আমি তা মাথায় তুলে নিলাম। আমার সকল তনু মন প্রাণ আজ বিনার মতো বেজে উঠেছে, তাতে শুধু একটি মাত্র সুর ধ্বনিত হয়ে উঠছে, আমি ধন্য হলুম, আমি ধন্য হলুম। আমায় অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন, আমার লেখা আমার গান যেদিন আপনাদের ভালো লেগেছে। বিংশ শতাব্দীর অসম্ভবের এক সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি। এই অভিযান সেনাদলের দুর্যোগবাদকের একজন আমি, এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়। আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলে, শুধু এই দেশে এই সমাজেরই নই, আমি সকল দেশে সকল মানুষে। কবি চান না তান, কবি চান অঞ্জলি, কবিতার দেবতা সুন্দরের প্রকাশ। যা সুন্দর তাকে স্বীকার করতে হয় সুন্দর দিয়ে, সুন্দরের হাতে বিনা তার স্তবগানই আমার ধর্ম। তবু বলছি আমি শুধু সুন্দরের হাতে বিনা তার পায়ে পদ্মফুলি দেখিনি, তার চোখে চোখ ভরা জলও দেখেছি। শ্মশানের পথে গোরস্থানের পথে তাকে ক্ষুধা জীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি। যুদ্ধভূমিতে তাকে দেখেছি, অন্ধকারের কারাগারে তাকে দেখেছি, ফাঁসির মঞ্চে তাকে দেখেছি। আমাকে বিদ্রোহী বলে খামখা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ। এই নিরীহ জাতটাকে আছড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়াবার ইচ্ছে আমার কোনোদিন নেই। আমি বিদ্রোহ করেছি, বিদ্রোহের গান গেয়েছি, অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে। যা মিথ্যা কলুষিত পুরাতন পচা, সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে, ধর্মের নামে ভণ্ডামি আর কুসংস্কারের বিরুদ্ধে। কেউ বলেন আমার বাণী জব, কেউ বলেন কাফে, আমি বলি ও দুটোর কোনোটাই না। আমি হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি, গালা গালিকে গলা গলিতে পরিণত করার চেষ্টা করেছি। সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির চেয়ে অসমান হয়ে থাকে, তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে। আমার গাঁট ছাড়ার বাঁধন কাটতে ওদের একটুও বেগ পেতে হবে না, কেননা একজনের হাতে আছে লাঠি আর একজনের আস্তিনে আছে ছুরি। হিন্দু মুসলমানের দিনরাত হানাহানি, জাতিতে জাতিতে বিদ্বেষ, মানুষের জীবনে একদিকে কঠিন দারিদ্র ঋণ অভাব, অন্যদিকে লোভী অসুরের চক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পশান স্তূপের মতো জমা হয়ে আছে। এই অসম্ভব ভেদ জ্ঞান দূর করতেই আমি এসেছিলাম। আমার কাব্যে সঙ্গীতে কর্মজীবনে আমি সেই অভেদ সুন্দর সাম্যকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম। আমি যশ চাইনি, খ্যাতি চাইনি, নেতৃত্ব চাইনি, প্রতিষ্ঠা চাইনি। জীবন আমার যত দুঃখময় হোক, আনন্দের গান বেদনার গান আমি গেয়ে যাব, নিজেকে দিয়ে যাব নিঃশেষ করে মিলিয়ে, সকলের বাঁচার মাঝে থাকবো আমি বেঁচে। এই আমার ব্রত, এই আমার সাধনা, এই আমার তপস্যা। রবীন্দ্রনাথ আমার প্রায় ঠাট্টা করে বলতেন, দেখ উন্মাদ, তোর জীবনে শেলির মতো কিটসের মতো একটা খুব বড় ধরনের ট্র্যাজেডি আছে, তুই প্রস্তুত হ। জীবনে সেই ট্র্যাজেডি দেখবার জন্য আমি অকারণে অন্যের জীবনকে অশ্রুর বরসায় আচ্ছন্ন করে দিয়েছি, কিন্তু আমার জীবন রয়ে গেল শুষ্ক মরুভূমির মতো তত্ত্ব, মেঘের ঊর্ধ্বে শূন্যের মতো, কেবল হাসি, কেবল গান, কেবল বিদ্রোহ। আমার মনে পড়ে আমার জীবনের একটা মহা অনুভূতির কথা। আমার ছেলেটা মারা গেছে, মন আমার তীব্র পুত্র শোকে যখন ভেঙে পড়েছে, ঠিক সেই দিনই সেই সময় একটা হাসনাহানা ফুটেছে আমার বাগানে। আমি প্রাণ ভরে সেই হাসনাহানার গন্ধ উপভোগ করেছিলাম। আমার কাব্য, আমার গান, আমার জীবনের অভিজ্ঞতার মধ্য থেকেই জন্ম নিয়েছে। যদি কোনোদিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার একাকিত্বের পরম শূন্য থেকে অসময়ে নামতে হয়, তবে সেদিন আমায় মনে করবেন আমি সেই নজরুল। সে নজরুল অনেকদিন আগে মৃত্যুর খিড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছে। মনে করবেন পূর্ণত্বের তৃষ্ণা নিয়ে যে একটা অশান্ত তরুণী ধরা এসেছিল, অপূর্ণতার পূর্ণ বেদনায় তারই বিগত আত্মা স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল। যদি আর বাসি না বাজে, আমি কবি বলে বলছি নেই, আমি আপনাদের ভালোবাসা পেয়েছি সেই অধিকারে বলছি, আমায় আপনারা ক্ষমা করবেন, আমায় ভুলে যাবেন। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি,
আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম, আর সেই প্রেম পেলাম না বলে প্রেমহীন এক নিরস পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম। যেদিন আমি চলে যাব সেদিন হয়তো কত বড় বড় সভা হবে, কত প্রশংসা, কত কবিতা বেরোবে আমার নামে। বিদ্রোহী, ত্যাগী, বীর, দেশপ্রেমী, বিশেষণের পর বিশেষণ, বক্তার পর বক্তা টেবিল ভেঙে ফেলবে থাক্কর মেরে। সেই অসুন্দরে শ্রদ্ধা নিবেদনের শ্রাদ্ধ দিনে বন্ধু তুমি যেন যেও না আমার ঘরের আঙিনায় চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করো। আমার ঘরের আঙিনায় বা আশেপাশে যদি কোনো ঝরা পাতা পায়ে বিষাক্ত ফুল দেখতে পাও তাকে বুকে নিয়ে বলো বন্ধু আমি তোমায় পেয়েছি, তোমাদের পানি চাইয়া বন্ধু আর আমি চলিব না, কোলাহল করি সারা দিন অমান কারো ধ্যান ভাঙিব না, নিশ্চল নিশ্চুপ আপনার মনে জ্বলিব একাকী গন্ধ বিধুর ধূপ। প্রার্থনা করো যারাকে রেখায় 33 কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ।